আমরা এর আগে অনেক ভিডিও দিছি, ইয়াং ম্যানরা থাকে, দুইজন যুবক থাকে পাশাপাশি, দুই বন্ধু আসে একসাথে। 56 উপস্থাপন দেখে সে ইন্টারেস্ট, আমার উপস্থাপনা দেখে খুব ভালো লাগলো, খুবই ভালো লাগলো। সবাই কি তো রিলাই করতে পারে না। আসসালামু আলাইকুম, হাসান ব্লগসের আরো একটা ভেরি স্পেশাল ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। অনেক সময় আমাকে আমার সাবস্ক্রাইবাররা বলে যে ভাই আপনার সাথে একটা ব্লগ করার ইচ্ছা, একটা ভিডিও করেন। আমি আজকে রিকোয়েস্ট করলাম, আমার এক স্যারকে রিকোয়েস্ট করলাম যে স্যার আসেন আপনাদের নিয়ে একটা ব্লগ করি, কারণ আমার ইচ্ছা হচ্ছে যে আপনার এই পিসিটা নিয়ে আমি আমার দর্শকদেরকে জানিয়ে দিই যে বয়স আসলে কোনো বিষয় না। রিটায়ার যারা করে ফেলেন তাদেরও আসলে বাসায় শুয়ে না থেকে আমার মনে হয় এখনও কিছু করার টাইম আছে। যাই হোক, খুবই মূল্যবান একটা ভিডিও নিয়ে আসছি। বাজেট মাত্র 36,000 টাকা যাদের আছে তারা চাইলে এই ভিডিও থেকে আইডিয়া নিতে পারেন। চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করি। সো ফ্রেন্ডস, ইন্টুর পর ফিরে আসলাম। আমার সামনে যাকে দেখতে পাচ্ছেন স্যারের নাম হচ্ছে আবুল কালাম আজাদ, আর উনি একজন ব্যাংকার ছিলেন, ব্যাংকে জব করতেন, বাট এখন রিটায়ার্ড আছেন। সো কিছুক্ষণ আগেও কিন্তু আমি পাশেই বসা ছিলাম, উনি কথা বলতেছিল আমাদের মামুনের সাথে। আমি জাস্ট চেহারার দিকে তাকাই নাই, আমি কাজ করতেছিলাম। যখন কথাগুলো আমার কানে আসতেছিল আমার কাছে মনে হইতেছিল যে 20-25 বছরের কেউ কথা বলতেছে, কারণ অনেক কম্পিউটার নিয়ে অনেক কিছু বলতেছিল যে এটার সাথে ওইটা সাপোর্টিংয়ের ব্যাপার স্যাপার আছে, অনেক কিছু, আরও অনেক কিছু, এয়ারফ্লোর কথা বলতেছিল। আমি ভাবতেছি কী ব্যাপার, তাকায় দেখলাম যে বয়স্ক একটা মানুষ, উনি এত কিছু জানে কীভাবে। সো স্যারের কাছে আমি জানতে চাই যে কম্পিউটার সম্বন্ধে যে কথাগুলো এতক্ষণ বলতেছিলেন, এই জিনিসগুলো আপনি কোত্থেকে শিখছেন? প্রথমে বলেন আপনি তো ব্যাংকার, সো কম্পিউটারের সাথে জড়িত অনেক দিন যাবত, কিন্তু এই বয়সে এসে এই কম্পিউটারের ব্যাপারগুলো আপনার কাছে শিখছি আমার ভিডিও দেখে। আর আপনি আমার ভিডিও দেখেন? অবশ্যই। আমার মনে হচ্ছে যে আমি এতদিনে আমার একজন মানে রিয়েল সাবস্ক্রাইবার পেলাম, যে সাবস্ক্রাইবারকে দেখে আমি আসলে গর্বিত যে এমন একজন মানুষ আমার ভিডিও দেখে রেগুলার। এর থেকে বড় পাওয়া আর কি হতে পারে? কতদিন যাবত দেখতেছেন স্যার আমার ভিডিও? অ্যারাউন্ড 1 ইয়ারের মতো। যাক, অনেক ভালো লাগলো। কি করবেন এই পিসি দিয়ে? আর আমি ভাবছিলাম আপনি আপনার ছেলের জন্য পিসি কিনবেন, এখন শুনেছি আপনি নিজের জন্য কিনতেছেন। আমি ফ্রিল্যান্সিং করবেন। আচ্ছা, একটু বলে দেই, স্যার চিন্তা ভাবনা করতেছে যে এখন যেহেতু রিটায়ার করেই ফেলছি, বাসায় বসে থাকবো, সো বসে না থেকে এই সময়টাকে আমি কাজে লাগাই। ফ্রিল্যান্সিং যেহেতু শুনতেছি চারোদিকে ফ্রিল্যান্সিং করে মানুষ আর্ন করতে পারেন, সো আমরা কেন পারবো না, তাই না? অবশ্যই। ওকে, সো খুব ভালো লাগলো। আর যে পাশে আরও একজন আসছেন, মুরব্বী, আসসালামু আলাইকুম। জি, আপনি ভালো আছেন? হ্যাঁ, আমিও ভালো আছি। আমার ভাই কাজিন। আপনার কাজিন? তার মানে আপনারা দুইজন আসছেন। দেখেন, আমরা এর আগে অনেক ভিডিও দিছি, ইয়াং ম্যানরা থাকে, দুইজন যুবক থাকে পাশাপাশি, দুই বন্ধু আসে একসাথে, আর ওনারাও কিন্তু বন্ধুর মতোই, দুই ভাই আসছে। খুব ভালো লাগলো আমার কাছে। আর পিসি দিয়ে আপনি ফ্রিল্যান্সিং করবেন? নরমালি তো কম্পিউটারের সাথে অনেকদিন যাবত আছেন, ফ্রিল্যান্সিং শিখবেন না? জানি ফ্রিল্যান্সিং জানেন, খুব ভালো লাগলো। আমাদের তরুণ প্রজন্ম যারা আছে তাদের আসলে এই ভিডিওটা থেকে আমার মনে হয় একটু ইন্সপায়ার হওয়া উচিত যে ওনারা যদি পারে তাহলে আমরা কেন পারবো না। আর অনেক দামি পিসি কি দরকার ফ্রিল্যান্সিং এর জন্য? আমাকে বলেন তো। এই যেটা নিছেন কোরাই 5 10 জেন, এটা দিয়ে চলবে না? এনাফ। ওকে, আপনার বাসা তো মগবাজারে, সো মগবাজার থেকে আসছে আবুল কালাম আজাদ স্যার বললাম, আমি আর কি বলবো, উনি আমার স্যারই। সো অনেক ভালো লাগলো, খুশি হলাম। আর আপনার কেমন লাগলো বলেন? ভিডিওতে তো দেখছেন আমাকে অনেক। ফ্যান্টাস্টিক। ওকে, খুব ভালো লাগলো। কিছু মনে না করলে আপনার বয়সটা একটু জানতে পারি? শুনে 56 উপস্থাপন দেখে সে ইন্টারেস্ট, আমার উপস্থাপনা দেখে খুব ভালো লাগলো, খুবই ভালো লাগলো। সবাই কি তো রিলাই করতে পারে না। অবশ্যই, খুব ভালো লাগলো। আপনার বয়সটাকে একটু জানতে পারি? 56। সো স্যার 56 ওনার এজ। দোয়া করবো ওনার একেবারে মানে মৃত্যুর আগ পর্যন্ত যেন উনি হাসান ভাইকে ভালোবেসে যেতে পারে, আর আমিও যেন ওনার মতো সবাইকে ভালোবাসা দিয়ে যেতে পারি। এই পিসি দিয়ে উনি যে উদ্দেশ্যে নিচ্ছে পিসিটা, মানে ওনার কাজগুলো যেন উনি সুন্দরভাবে করতে পারে। আপনারা সবাই দোয়া করবেন, আর আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা থামস আপ দিয়ে দিবেন। স্যার অনেক অনেক ভালোবাসা, ভালো থাকবেন আপনি, আর আমাদের জন্য দোয়া করবেন। ওকে, সো আমরা এবার একটু আইডিয়া দিই যে স্যারের পিসিতে আসলে কি কি কম্পোনেন্ট আছে। সো বন্ধুরা, পিসির বাজার ছিল 36,000 টাকা। আর আপনারা যারাই এইরকম একটা পিসি বিল করতে চান, আমি একটু আইডিয়া দিই। i5 10 জেন প্রসেসর দিয়ে আমাদের আজকের বিলটা করা আছে, এবং প্রত্যেকটা কম্পোনেন্ট কিন্তু স্যারের নিজের চুজ করা। i5 10 জেনারেশনের একটা প্রসেসর, আর এটার মডেল হচ্ছে 10400। সো এই প্রসেসরটা থাকবে, পাশাপাশি একটা মাদারবোর্ড আছে। মাদারবোর্ডটা হচ্ছে গিগাবাইটের H410 S2H ভার্সন 3, এই মডেলটা নিচ্ছে। আর এটার মধ্যে 2টা র্যাম লাগানো যায়, আপাতত একটা নিচ্ছে 8GB। স্যার যে কোনো মুহূর্তে আরও একটা র্যাম কিন্তু উনি লাগাতে পারবে, তবে উনি যেটা বলতেছে দিস ইজ এনাফ ফর ফ্রিল্যান্সিং। ওকে, আমাদের আজকের বিল্ডের সাথে কিন্তু SSD আছে একটা HP ব্র্যান্ডের EX900 120GB, একটা NVMe M.2। সো ওনার অ্যাপ্লিকেশনগুলো খুব মানে ফাস্ট কাজ করবে এই NVMe M.2টার কারণে। পাশাপাশি একটা সেকেন্ডারি স্টোরেজও আছে, তোশিবা ব্র্যান্ডের 1TB একটা হার্ড ডিস্ক আছে, 2 ইয়ার্সের ওয়ারেন্টি সহ। SSDর ওয়ারেন্টি থাকবে 3 ইয়ার্স। পাশাপাশি কিন্তু একটা র্যাম আছে, আমরা যেটা একটু আগেই বলতেছিলাম, দেখতে পাচ্ছেন ভলকান T4 একটা 8GB 3200 MHz একটা র্যাম আছে আমাদের আজকের বিল্ডের সাথে। আমাদের আজকের বিল্ডের সাথে যে কেসটা আছে, কম্পিউটার কেসটা, এটা ভ্যালুটপ P300, চমৎকার একটা কম্পিউটার কেস, ছোটোখাটোর মধ্যে, সামনে 2টা পিছনে একটা লাইটিং সহ ফ্যান আছে,
ফ্রন্টের টোটালটা মেশ থাকে, এয়ারফ্লো খুব ভালো হবে। সাইডে কিন্তু অ্যাক্রিলিক গ্লাস দেওয়া আছে। একটু আগেও কিন্তু স্যার বলতেছিল সাইডে কি এটা অ্যাক্রিলিক না গ্লাস, মানে এই জিনিসটা বলছে, এটাও কিন্তু আমরা অনেকেই বলতে পারি না। অনেক কম্পিউটার ইউজার আসে কম্পিউটার কিনতে, অ্যাক্রিলিক না সাইডে গ্লাস এগুলো কেউ জিজ্ঞাসা করে না, বাট ওনার কিন্তু এক্সপিরিয়েন্স খুব ভালো আর সবটুকুই কিন্তু উনি আমার ভিডিও থেকে নিয়েছেন। যাই হোক, অনেক অনেক ভালো লাগছে স্যারের পিসিটা নিয়ে একটা ব্লগ করতে পারলাম। আমাদের আজকের বিল্ডের সাথে একটা মাউসও আছে, আপনারা দেখতে পাচ্ছেন লজিটেকের B100, এটা 3 ইয়ার্সের ওয়ারেন্টি আছে। পাশাপাশি একটা অ্যান্টিভাইরাস আছে, এটা আমরা স্যারকে গিফটই করে দিলাম। আরও অনেক বড় কিছু গিফট করা উচিত ছিল, যেহেতু উনি এই বয়সে এসেও কিন্তু আমাদের ভিডিওগুলো একটাও মিস করে না। আমাদের আজকের বিলের সাথে কোনো মনিটর নাই, কারণ স্যারের মনিটর আগে থেকে বাসায় আছে। সো 36,000 টাকার মতো মনে বাজেট। এই বাজেটের মধ্যে যারা ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন তারা চাইলে এরকম একটা পিসি বিল করতে পারেন। ভিডিওটা শেষ করার আগে নতুন দর্শক যারা আমার প্রথম ভিডিও আজকেই দেখতেছেন তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন, তাহলে প্রত্যেকটা ভিডিও আপনারা সবার আগে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্যারের জন্য দোয়া করবেন আর আমার জন্য দোয়া করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ভিন্ন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।